কল্যাণী রেলওয়ে স্টেশন, এটা আপডেট হয়েছে যেটা যতটা এই দেখতে পাচ্ছি। ওখানে গেটটা রয়েছে বিকেলবেলা। আর এখানে হচ্ছে টিকিট কাউন্টারটা এই সাইডেই রয়েছে। এখানে কল্যাণী রেলওয়ে স্টেশন, আগেও এসেছি, এবারও এলাম, ভালো লাগছে দেখতে। এই পাশে আমাদের একটা গেট আছে, ওই গেটটা কল্যাণী রেলওয়ে স্টেশনে। কল্যাণী স্টেশনে রেলওয়ে স্টেশনে কি হচ্ছে, নতুন ফুটব্রিজ একটা নতুন আপডেট হচ্ছে। এই যে কোনো কিছুই কাজ টাজ হয়নি, জাস্ট পিলারগুলো বসেছে, এপার থেকে ওপারে যাবে। এটাই এখানে আকার আপডেট, যে কল্যাণী ফুটব্রিজ এই হচ্ছে নতুন আপডেট হচ্ছে। কল্যাণী রেলওয়ে স্টেশনে আপডেট যেটা 2 নম্বর, এটা হচ্ছে ডাউন শিয়ালদা কল্যাণী